হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি একটা জায়গায় গিয়েছিলাম গতকাল রাত্রে। তো সেখানকার কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো ভিডিওটি শুরু করা যাক তাহলে। Prends-moi dans tes bras, je n'ai plus personne. Ne laisse pas ton